Welcome to Anytime Toys. If you are new to my channel, please quickly subscribe. আজ তোমাদের যে খেলনাটা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে একটা খেলনার হাঁস। অনেক সুন্দর। এটা এইমাত্র মার্কেট থেকে কিনে আনছি। তোমাদের দেখাচ্ছি। এখানে একটা চামচ দিছে, একটা পানি রাখার বালতি দিছে, আর কি দিছে দেখি। আর একটা পানি ঢালার জন্য বালতি দিছে। সবগুলাই সুন্দর। এটা দিয়ে এইভাবে পানি ঢালবা। আমি তোমাদেরকে পানি ঢেলেও দেখাবো। আর এখানে যেটা দেখছো এটা ঘুরেও, আবার উপর থেকে পানি ঢাললে পানিটা নিচের দিক দিয়ে এভাবে পড়ে। আমার তো এটা ঘোরাতে বেশ মজা লাগতেছে। হাঁসের রংটা অনেক সুন্দর, বেগুনি আর গোলাপি রংটা অনেক সুন্দর কালার। এই যে দেখতে পাচ্ছ, এখানে দুইটা পাকা আছে। আবার পিছনে দেওয়ালে অ্যাডজাস্ট করার জন্য দুইটা ঘাম আছে। এটা তোমাদের আমি দেওয়ালে অ্যাডজাস্ট করে দেখাবো। আবার পানি ঢেলেও দেখাবো কিভাবে এটাতে পানি দিয়ে তোমরা খেলতে পারবা, সেটা দেখাবো। তাছাড়া এটা যখন দেওয়ালে তোমরা লাগাবা বা অ্যাডজাস্ট করবা, তখন দেখবা এটা অনেক সুন্দর লাগবে। এই তো আমি পানি নিয়ে আসছি, এখন পানিটা ঢেলে দেখাবো। পানি ঢালার জন্য বালতিটা এভাবে বসাবা। এই দেখো পানি কিভাবে পড়ে। দেখছো কিভাবে পানি পড়ছে। পানি পড়ার দৃশ্যটা না অনেক সুন্দর। এই খেলনাটার দাম তেমন একটা বেশি না, হবে একটা 500-600। আমার ছেলের জন্য ওর বাবা আনছে, তো তাই দামটা আমি ঠিক জানি না, তবে আন্দাজ মতো হবে 500 মতো হবে। এই দেখো কি সুন্দর লাগছে যখন পানি পড়তেছে। আবার চামচটা দিয়ে তোমরা এইভাবে পানি দিতে পারবা।
যখন পানি দিবা ওই পাকাটা ঘুরবে, দেখছো? ঠিক হাঁসের মুখ দিয়ে পানিটা পড়ে পাকাগুলো ঘুরে ঘুরে পানিটা নিচে পড়বে। এখন এটা তোমাদেরকে একটা যে কোনো ওয়ালে লাগিয়ে দেখাবো। এখানে যা যা দিছে আমার সবগুলোই অনেক পছন্দ হয়েছে, যেমন চামচটা, পানি ঢালার জন্য বালতিটা, আবার উপরে যে পানি পড়বে সেই ছোট বালতিটা, হাঁসটা, সবগুলাই সুন্দর। এটা এখন আমি তোমাদেরকে ওয়ালে অ্যাডজাস্ট করে দেখাচ্ছি। দেখছো, এটা যেখানেই লাগাবা সেখানেই লেগে থাকবে। সো আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, লাইক এবং শেয়ার করে দিবে। থ্যাংক ইউ, বাই।